হ্যালো দর্শক, আমরা আজকে আসছি হলো আমাদের রশিদ ভাইয়ের খেপলা জাল দিয়ে মাছ ধরার জন্য দেখার জন্য। তিনি মাছ ধরবেন আর আমি আপনাদেরকে এটা দেখানোর চেষ্টা করব তিনি কী কী মাছ পান, কীভাবে কষ্ট করে মাছ শিকার করেন এই পদ্মা নদীতে। এই সেই পদ্মা নদী যেখানে যার ইতিহাস অনেক সমৃদ্ধ। আমরা পদ্মা নদীর মাঝে উপন্যাস পড়ছি, আমরা দেখছি জেলে জীবনের কেমন দুর্বিষহ কষ্ট। সেই উপন্যাসের মাধ্যমে আমরা অনেক কিছু জানতে পারি। সে পদ্মা নদীতে এখন জেলেরা মাছ শিকার করতেছেন দূর দূরান্তে বিভিন্ন জায়গায়। দূরে যে ভাইরা ইলিশ মাছ শিকার করেন, আরও দূরে আরও আছেন, এরা সবাই ইলিশ মাছ শিকারে ব্যস্ত। আরও দূরে আছেন, এরা ভারতের মধ্যে পড়েন। দেখি আমরা তো দূরে না গিয়ে রশিদ ভাই কি মাছ পেলেন। আছে ভাই মাছ? উনি আমাদের কাছে আসবেন, দর্শক একটু অপেক্ষা করুন। দেখা যাক এবার কি মাছ উঠছে। চিংড়ি মাছ উঠছে, এই যে হাটুক চিংড়িটা হাটুক। ভালো লাগে মাছ অনেক। নিচে জন্তি পোনা ছিল। দেখা যাক কি কি মাছ পেলেন তিনি। চিংড়ি মাছ এখানে বেশি থাকবে, কারণ চিংড়ি মাছেরই রাজত্ব এখানে। একটা আছে চিংড়ি দেখা যাচ্ছে, একটা না তিনটা। অনেক মাছ আছে এবার। ভালো লাগলো দর্শক, আপনাদেরকে অনেক ধন্যবাদ।